নমস্কার বন্ধুরা, নিতুর রান্নাবান্না ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে আরও একবার চিকেনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের চিকেনটা হচ্ছে চিকেন কষা। তবে আজকে চিকেনটা কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে করছি না, আজকের একদম ঝালটা লাল লাল ঝাল হবে। তো চলুন দেখতে থাকুন রেসিপিটা। তো চিকেনের রেসিপি বানানোর জন্য আমার লাগছে অবশ্যই চিকেন। এখানে 800 গ্রাম মতো চিকেন আছে। লাগছে পেঁয়াজ কুচানো, আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, আদা কুচি, রসুন কুচি আর তেজপাতা। এবারে রান্নার মশলার জন্য যেটা লাগছে, সেখানে লাগছে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লাগছে গোটা জিরে। গোটা জিরে এই জন্য আমি জিরে গুঁড়ো দেবো না, আমি গোটা জিরেটাকেই ভালোভাবে মিক্সিতে আদা রসুনের সাথে পেস্ট করিয়ে নেব। তাতে গোটা জিরে দিলে দেখবেন জিরে গুঁড়োর থেকে টেস্টটা একটু বেশি ভালো আসে। আর অবশ্যই রান্নার জন্য যেটা লাগে সেটা হচ্ছে তেল। তো এই যে সাদা তেল, চাইলে সর্ষে তেলে করতে পারেন, সর্ষে তেলের স্বাদটা সত্যিই অপূর্ব আসে, কিন্তু আমি সাদা তেলটা বেশি প্রেফার করি, তাই সাদা তেলটাই দিয়েই করি। তো চলুন রেসিপিটা নিয়ে ঝটপট চলে আসি আপনাদের সাথে। তো গ্যাস আমি জ্বালিয়ে নিয়েছি আর গ্যাসটা গরমও হয়ে এসছে। এইবারে আমি এতে তেল অ্যাড করে দেবো। আমি কিন্তু চিকেনটা নর্মালি ধুয়ে শুধু রেখেছি, ওর মধ্যে কোনো রকম নুন বা কিছু অ্যাড করিনি। তো দেখতে পাচ্ছেন আজকে তেলটা একটু বেশিই দিয়েছি পরিমাণে, কারণ ঝালটা আর কালারটা আমি সেরকমই আনতে চাই, যার জন্য। এবারে তেলটা আর একটু গরম হয়ে যাক, সেখানে আমি তেজপাতা আর পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। তো বন্ধুরা, তেল আবার গরম হয়ে গেছে। এবার আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দেব। তো তেজপাতাটা আমার ভালো মতোভাবে কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি কুচানো পেঁয়াজটা এতে দিয়ে ভেজে নেব। আর এর সাথেই আমি দিয়ে দেব কুচানো আদা আর রসুন দিয়ে এটাকে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ আদা রসুনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তেজপাতাটাকেও দেখবেন আমি পুরোপুরি পুড়ে যেন না যায়, এটা ব্রাউন হয়ে যাবে। এই পর্যায়ে মশলাগুলোকে আমি তুলে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এই যে পেঁয়াজ আদা রসুন আর তেজপাতাটাকে ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। এবারে আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে আপনারা এটা ফ্রিজেও ঢুকিয়ে দিতে পারেন, অথবা এমনি কিছুক্ষণ নর্মাল রেখে দিতে পারেন। দিয়ে এটাকে ঠান্ডা করে মিক্সারে এই মশলাটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে পারেন। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু টমেটো অ্যাড করতে পারেন, আমি করিনি বলতে এমন কোনো রিজন নেই যে টমেটো অ্যাড করলে ভালো হয় না, কিছু না। কারণ আমি এতে টমেটো কেচাপ অ্যাড করব, তার জন্যই আমি এতে টমেটো পেস্ট আর টমেটো অ্যাড করিনি। তো এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করতে দেবো। আর ঠান্ডা করতে দেবো, যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণ আমি চিকেনটাকে বাকি যে কড়াই একটু তেল আছে সেই তেলে হালকা করে ভেজে নেব। তো চলুন চিকেনটা ভেজে নিয়ে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন কড়াই আমার তেলটা আছে, এই তেলে আমি এবারে এই চিকেনগুলোকে হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবেন না। চিকেনটাকে আমি হালকা করে ভেজে নেব, ততক্ষণে মশলাটা ঠান্ডা হবে। তারপরে মশলাটাকে আমি পেস্ট করে চিকেনটার মধ্যে দিয়ে দেবো। তো চলুন রেসিপিটা সঙ্গে থাকুন, পুরোটা দেখতে থাকুন। তো দেখতেই পাচ্ছেন মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে, এটা আমি মিক্সারে দিয়ে নিয়েছি। এবারে আমি এতে এই যে 2 চামচ টক দই অ্যাড করে দেবো। আমি শিওর যে আপনারা চিকেন অনেক ভালোভাবেই করেছেন আর খেয়েওছেন, তবে এভাবেও রেসিপিটা বানিয়ে দেখবেন, সত্যিই খুব ভালো লাগে। আমি ছোটো চামচে বলতে পারেন 2 থেকে আড়াই চামচ মোটামুটি দিয়ে দিয়েছি। এবারে মিক্সারে এতে সামান্য একটু জল দেবো, দিয়ে মিক্সারে এই মশলাটাকে পুরো ভালোভাবে ব্লেন্ড করে নেবো। আচ্ছা, ব্লেন্ড যখন করবেন মশলাটা কিন্তু খুব স্মুদিভাবেই ব্লেন্ড করবেন, যেন খুব মানে আদা বাটা থাকে বা এরম থাকে সেরকম করবেন না, খুব স্মুথভাবেই মশলাটাকে ব্লেন্ড করবেন। তো চিকেনটাকে আমি অল্প ঢেকে নিয়ে শুধু ভেজে মতো নিয়েছি, দেখুন চিকেন থেকে অলরেডি জল বেরোচ্ছে। এইবারে আমি গ্যাসটাকে এই মুহূর্তে একটু হাই ফ্লেমে করে দেব। তো
তো চিকেনটা আমি হালকা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এই স্মুথ করে রাখা পেস্টটা এতে দিয়ে দেবো। দেখছেন আমার পেস্টটা কিন্তু খুব স্মুথ হয়েছে। এবারে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর সাথে সাথেই এতে বাকি যে শুকনো মশলাগুলো আছে, মানে জিরে কিন্তু আমি এতে দিয়ে দিয়েছিলাম, যার জন্য জিরে আর আমি এক্সট্রা করে অ্যাড করলাম না। জিরে আমি মশলার সাথে দিয়ে দিয়েছিলাম, তখন আপনাদের দেখানো হয়নি। তো এই মশলা এবারে আমি এতে নুন হলুদ আর গোটা গরম মশলা গুঁড়ো আর ধনে গুঁড়ো, এই 4টে জিনিস এবারে অ্যাড করে দেবো। আমি কিন্তু এই রান্নাটা কোনোবারই মশলা ভাজার সময় বলুন বা চিকেনটা ভাজার সময় বলুন নুন অ্যাড করিনি। এই পর্যায়ে আমি এবার এতে নুন অ্যাড করব, যাতে নুনটা ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যায়। এবারে আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। চিকেনের কালারটা কিন্তু দুর্দান্ত এসছে। আপনারাও একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। আপনারা তো নিজস্বই অন্যান্যভাবে ট্রাই করেছেন। দিচ্ছি ধনে গুঁড়ো, আপনাদের যেমন পরিমাণে লাগবে সেরকম দেবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটাও আপনাদের যেরকম খান সেইরকম অনুযায়ী, তবে আমি বলবো যদি চিকেন কষা করেন সেক্ষেত্রে একটু ঝালটা দিতে পারেন, তাহলে ভালো লাগে। আর হলুদ গুঁড়ো। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে ভালোভাবে মশলাটা কষে নেব। তো দেখতে পাচ্ছেন আমার চিকেনটা ভালোভাবে কষা হয়ে গেছে আর কালারটা কি সুন্দর এসছে। এই পর্যায়ে আমি এখানে এই যে মশলার ধোয়া জলটা এটা এতে দিয়ে দেব। মনে হলো না কষা চিকেনের ওপর জল ঢেলে দিলাম, মানে সদ্য হয়ে যাওয়া কোনো কাজে জল ঢেলে দেওয়া যেমন লাগে সেরকমই একটা। তো এটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেবো। জলটা একটু মেরে নিয়ে তার মধ্যে এতে ফাইনাল আমি যে জলটা দিতে চাই সেই জলটা দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেবো। তো চিকেনের জলটা দিয়ে মশলার জলটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি আর এতেও মোটামুটি তেলটা ছেড়েই দিয়েছে। এই পর্যায়ে আমি এতে জল অ্যাড করে দেবো। আচ্ছা, আমি আবারও বলে রাখছি আপনাদের, আমি কিন্তু যেহেতু চিকেনটাকে ভালোভাবে কষিয়েছি তাহলে সেই জন্য মশলা জলটা দিয়ে আমি অতিরিক্ত কষালাম না, তাতে চিকেনটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা, এবার আমি জলটা ঢেলে দিলাম। তো চিকেনে আমি জলটা অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু খুব বেশি জল দিইনি, আবার খুব কমও দিইনি, কারণ আমি পুরোপুরি কষা চাইছি না আর পুরোপুরি গ্রেভিও চাইছি না খুব বেশি ঝোল মতো। আমি হালকা গ্রেভি চাইছি, কারণ এটা আজকে রুটি দিয়ে ভাত দিয়ে খাওয়া হবে। তো চিকেনটাকে আমি এমন খুব বসা চাইছি না, কারণ রুটির পক্ষে খুব বসা হলে ভালো হয়। চিকেনটাও বসা খেতে পারেন, খুব ভালো হয়। আর ডেফিনেটলি আপনারা এই ধরনের চিকেনটা একবার বানিয়ে দেখবেন। আমি শিওর যে আপনাদের সত্যিই খুব ভালো লাগবে চিকেনটা। এটা একটা নতুনত্বই বলতে পারেন, মানে আমরা তো চিকেন সকলেই রান্না করি, অনেকভাবেই রান্না করি, তবে নতুনত্বভাবে চিকেনটাকে প্রেজেন্ট করলে রেগুলারের থেকে একটু আলাদা স্বাদ হলে আমার মনে হয় মুখেও লেগে থাকবে। আচ্ছা, এই পর্যায়ে আমি এবারে চিকেনটাকে ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, চিকেনটা দেখছেন আমার খুব বেশি কষা হয়নি আর গ্রেভিও আছে। এই পর্যায়ে আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো, কারণ আমি ঠিক এরকমই চাইছি। তো কালারটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর এসছে, আর গ্রেভিটাও দেখতে পাচ্ছেন আপনার। গ্রেভিটা দেখুন, গ্রেভিটা কিন্তু একদম যে থিক গ্রেভি তা না, একটু মোটা হয়েছে গ্রেভিটা, বাট খুব স্মুথই গ্রেভি যাকে বলে সেরকম হয়েছে। দেখুন, চলুন এবার ডিনার টেবিলে আপনাদের পুরোটা দেখাচ্ছি। তো বন্ধুরা, রেডি আমার চিকেন গ্রেভি। এটা অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন বাড়িতে, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এটা নর্মাল চিকেনের মতোই সমস্ত কিছু মশলা গেছে, যা যা চিকেন কষা বলুন বা চিকেনে ঝোলে বলুন লাগে, কিন্তু এটাকে আমি একটু অন্যরকমভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। আমি শিওর যে আপনারা যদি ট্রাই করে দেখেন আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে রেসিপিটা। এবং আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক দেবেন এবং কমেন্টের মাধ্যমে আমায় জানাবেন যে আপনাদের আমার রেসিপিগুলো কেমন লাগছে। এবং আপনাদের নিত্য নতুন যে রেসিপি আপনাদের কাছে আছে সেটা আমার সাথে শেয়ার করবেন, বা দৈনন্দিন জীবনে যদি কোনো রেসিপি থাকে সেটাই শেয়ার করবেন। আমি আপনাদের সামনে নিশ্চয়ই সেটা তুলে ধরার চেষ্টা করব। আর আমার চ্যানেলে আমার কথাবার্তা বা আমার ভিডিওতে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তার জন্য একটু ক্ষমা করে দেবেন, আর প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবেন। থ্যাংক ইউ।